হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন ডোনাটস। এটা বাড়িতে খুব সহজভাবে কি করে বানিয়ে নেওয়া যায় সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু সকলেরই ভীষণ পছন্দের। এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। প্রথমেই আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা কিন্তু অবশ্যই কম দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। এটা রসুনটা গ্রেট করে নিয়েছিলাম আমি। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ। এখানে আমি একটা ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর দুটো ব্রেড স্লাইস নিয়েছি, সেটা আমি ছোট ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। বাইন্ডিংয়ের জন্য আমি 1 টেবিল চামচ মতো ময়দা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে বেসন বা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার হাতের মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে গোল গোল করে চিকেন ডোনাটসের শেপ দিয়ে নেব। এইভাবে আঙুলের সাহায্যে আমি ছিদ্র করে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে। এইভাবেই বাকিগুলোও আমি তৈরি করে নেব। সমস্ত চিকেন ডোনাটস আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা কোট করে নেব। একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি একটা ডিম নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর নিয়েছি ব্রেড ক্রাম্বস। এবার ডিমের মধ্যে এইভাবে ডিপ করে নিচ্ছি। এরপর ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। এইভাবে ব্রেড ক্রাম্বসে খুব ভালো করে কোট করে নিয়েছি। সমস্ত চিকেন ডোনাটস আমাদের কোট করে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। দেখুন কড়াই আমি সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা একটা করে চিকেন ডোনাটস দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রচুর ফেনা হয়ে গেছে, কারণ এর মধ্যে ডিম আছে। দেখুন এইভাবে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। সমস্ত চিকেন ডোনাটস এইভাবেই আমি ভেজে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের একদম বাজারের মতো চিকেন ডোনাটস। এইভাবে বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।